আমি কোন দিক দিয়ে গেলে বেস্ট হবে সেটা খুঁজে পাচ্ছি না। আমলকি আসার পথে আমরা একটা আমলকি গাছ পাইছি, সেখান থেকে আমলকি ফল পাইছি। সামনে আমরা একটা জুম ঘর পাইছি। এখন বর্তমানে জুম ঘরে সবাই আড্ডা দিচ্ছি। ওয়াও, সামনের ভিউটা দেখেন ভাই, সুইজারল্যান্ডের থেকে কোনো অংশ কম না ভাই। অনেক গরম, দাদা এখানে এসে গা ভিজাইতেছে দেখেন। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমার আরও একটা ট্যুরের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। এবং বলতে গেলে অনেক দিন পরেই একটা বাইক ট্যুর হচ্ছে, স্পেশালি বান্দরবন এবং থানচিতে। ভিডিও টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আমাদের ট্যুর কোথায় হচ্ছে। সো এবার আমরা যাচ্ছি বান্দরবনের থানচিতে, স্পেশালি দুইটা জিনিস দেখার জন্য। একটা হচ্ছে বাকলাই ঝর্ণা, যেটা কিনা বাংলাদেশের বলতে গেলে সর্বোচ্চ ঝর্ণাই বলা যায়। আর আরেকটা হচ্ছে দামতুয়া ঝর্ণা। এই দামতুয়া ঝর্ণাটা পড়ছে আলীকদমে। তো এই দুইটা ঝর্ণার দেখার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। এখন বাজে রাত 12:45, অনেক লেট হয়েছে অবশ্য বের হইতে। আর আমার সঙ্গী হিসেবে থাকছেন সাব্বির ভাই, উনিও বাইক নিয়েই যাচ্ছেন। তো সামনে কাঁচপুর ব্রিজে উনি আমার সঙ্গে যোগদান করবেন। আমার কাছে তো মনে হচ্ছে আর একটু লেটও হবে রওনা দিতে। অলরেডি আমরা অনেক লেট করছি, আজকে বৃহস্পতিবার, রাস্তায় গাড়ির চাপ থাকবে বলে চিন্তা করে একটু পরেই রওনা দিলাম, যে যাতে একটু রাস্তাটা ফাঁকা পাই। তো এখন পর্যন্ত ফাঁকাই মনে হচ্ছে, কিন্তু জ্যাম থাকতে পারে বা গাড়ির চাপ হয়তো বা বেশি থাকবে, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো এই ট্যুরটা কিন্তু দুই ধরনের। একটা হচ্ছে বাইক নিয়ে যাচ্ছি, বাইক নিয়ে ঘুরবো, বাইক নিয়ে ট্যুর তো হচ্ছেই, পাশাপাশি এটা ট্রেকিং ট্যুরও। অর্থাৎ আমরা ট্রেকিং করব। আমরা বান্দরবনে যাওয়ার পরে, থানচিতে যাওয়ার পরে স্পেশালি বাকলাই ঝর্ণা দেখতে গেলে নতুন রাস্তা যেটা হয়েছে তমাতঙ্গি, এটা দিয়ে 12 কিলো বা বাকলাই পাড়া পর্যন্ত যেতে হয়। ওই দিক দিয়ে নর্মালি সব ট্যুরিস্টরা বাকলাই ঝর্ণায় যায়। তো আমাদের ট্রেকিংও থাকতেছে, অর্থাৎ বাইক রেখে আমরা ট্রেকিংও করব এবং আপনাদের সব কিছুই দেখাবো। আর আপনারা হয়তো জানেন আমি নর্মালি ট্রেকিং ট্যুরও দেই, বাইক ট্যুরও দেই, অর্থাৎ দুই ট্যুরই আমার চলে সমানে সমান। সো খুব এক্সাইটিং হবে আশা করছি এই ট্যুরটা। তো থাকুন আমার সাথে। আর বিশেষ করে রাতের ফুটেজ আসলে গোপ্রোতে ভালো আসে না, ভালো আসতেছে না হয়তো বা, তো এই জন্য রাতের ভিউটা বেশি দেখাবো না, সব দিনের ভিউগুলোই দেখাবো। তো থাকুন আমার সাথে, দেখতে থাকুন আমার ট্যুরের গল্প। অনেক জ্যাম, অর্থাৎ জ্যাম ঠিক না, গাড়ির প্রচুর চাপ। এখনও আমি কাঁচপুর ব্রিজেই পাইনি, কাঁচপুর ব্রিজের ঠিক আগ মুহূর্তে আছি। এখন অলরেডি প্রচুর গাড়ি। জানি না কতক্ষণ এই জ্যামগুলো ঠেলে বের হয়ে আসতে পারবো। দেরি তো হচ্ছেই, আমি বুঝলাম না এত রাতে রওনা দেওয়ার পরও এখানে এত জ্যাম। এনিওয়ে, সামনে সাব্বির ভাই আমার সঙ্গে যোগদান করবেন এবং এই ট্যুরের আরও ডিটেল তথ্য আমি আপনাদেরকে আস্তে আস্তে দিতে থাকবো।
আমরা এখন বাজে 2:50, আমরা চলে আসছি মিয়ামিতে। আর আসলে রওনা দিতে একটু বেশি দেরি হয়ে গেছিলো, যার কারণে অনেক লেট হয়ে গেল। সো এখানে সর্বোচ্চ 30 মিনিটের ব্রেক নিব, কারণ আমরা অলরেডি লেট করে ফেলছি, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, অনেকক্ষণ ধরে টানলাম বাইক। নেক্সট ব্রেক চেষ্টা করব বারোয়ের হাট অথবা বাজিত রোডে গিয়ে নিতে, যত দূর আগায় যাওয়া যায় আর কি। সো থাকুন আমাদের সাথে, একটু নাস্তা সারি, তারপর কথা হবে। এটা হচ্ছে চট্টগ্রাম লিংক রোড, নতুন রাস্তা, যেই রাস্তাটা খুব আকর্ষণীয় এবং অনেক বাইকাররাই এখানে আসেন, আড্ডা দেন, ঘোরেন। অনেকে যারা বান্দরবন কক্সবাজারের দিকে ট্যুরে যান তারা নর্মালি এই রাস্তাটাই ফলো করেন। তো নর্মালি আমি এই জন্য এই রাস্তা দিয়ে ঢুকছি। রাস্তাটা সুন্দর, এখন সকাল ফাঁকা হয়ে গেছে, তো কোনো ভিড় নাই। রিল্যাক্সে আমি এদিক দিয়ে বদ্দারহাট ফ্লাইওভার উঠে কর্ণফুলী সেতু পার হয়ে কক্সবাজারের রাস্তা হয়ে পরে বান্দরবনে ঢুকতে পারবো আর কি। তো খুবই ভালো লাগতেছে, সকালের এই মনোরম পরিবেশ খুব সুন্দর লাগতেছে। তবে মাঝে মাঝে এই রাস্তাতে কিন্তু উল্টা দিক দিয়েও গাড়ি আসে, এই দিক দিয়ে একটু কেয়ারফুল হতে হবে হয়তো, বা আমি জানি না কেন ওই লেনেরা কাজ করতেছে কি না। তবে এই ট্যুরে আমরা কিন্তু গাইজ যাচ্ছি তিনজন কীভাবে? আমি আর সাব্বির ভাই দুটা বাইক। এই দুইটা বাইকই লিফান কেপিআর 165R, তবে সাব্বির ভাইয়েরটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, আমারটা A5 ভার্সন। সো এই দুইটা বাইক নিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আরও একজন মেম্বার আছেন আমাদের সাথে, ও হচ্ছে রুহুল। ও সে আমার ফ্রেন্ড, সে বাইকের লং জার্নিতে তাকে আসলে বাইকে আমি প্রেফার করে নিয়ে নেওয়াটা, পিলিয়ন নিয়ে আসলে লং রাইড করাটা আমি পার্সোনালি প্রেফার করি না। করা যায় না তা না, বাট আমি করি না। তো যার কারণে সে কী করছে, ওকে বাসে উঠাই দিছি বান্দরবানের। সে ঢাকা থেকে বান্দরবানের বাসে উঠে অলরেডি মনে হয় সাতকানিয়ার কাছাকাছি পৌঁছে গেছে এখন, যেটা শুনলাম, খবর পাইলাম। তো ও আমাদের জন্য ওয়েট করবে, আমরা এখান থেকে বান্দরবনে গিয়ে তাকে বাইকে পিক করব। ওকে, আমরা এখন চলে আসছি থানচি রাস্তায়। বান্দরবন শহর থেকে আমার ফ্রেন্ডকে আমি পিক করছি এবং সে এখন আমার পিলার হিসেবে আছে। তবে একটা জিনিস দেখে খুবই অবাক লাগতেছে, রাস্তার অবস্থা খুবই খারাপ, ভাঙা চূড়া, ভেজা এবং অনেক ভেজা, এবং কিছু কিছু জায়গায় তো অনেক স্লিপি। ভাই আগান আমার চাপ দিতে হবে তাহলে। হ্যালো আগান সামনে থাকেন। আমি জানি না কতটুকু রাস্তা এমন পাবো, তবে বাইক খুব একটা স্পিডিং করতে পারতেছি না, এই রাস্তাতে খুব আস্তে যেতে হচ্ছে। তুমি মোবাইল নিও না, বা গাড়ি থাকি খাবে কিন্তু। শালা এই রাস্তাটা তো খারাপ হলো কবে? নামো ওকে। না, হ্যাঁ উঠতেছি, আমি এখন উঠি নাই। আমি কোন দিক দিয়ে গেলে বেস্ট হবে সেটা খুঁজে পাচ্ছি না। আমি একা হলে কত সুন্দর আরামে উঠে যাইতেছি ভাই। যাও, খুবই রিস্ক ভাই ওখানে। কমিউনিকেটরে চার্জ শেষ হয়ে গেছে, বুঝছো? এখন কমিউনিকেটরে চার্জ শেষ হয়ে গেছে, আমি তুমি ফোন দিতে কমিউনিকেটর রিসিভ করতে না, এখন থামায় তোমার কল ব্যাক করলাম। ভাই আমাদের বলি করা যেতে কতক্ষণ লাগবে? আর 15 মিনিট। 15 মিনিট পরে আমি কল দিচ্ছি। হ্যাঁ, ওখানে পৌঁছে। গাইজ,
এই বান্দরবন শহর থেকে থানচি পর্যন্ত এই রাস্তার অবস্থা কিন্তু বিভিন্ন জায়গাতে খুবই বাজে, খুবই খারাপ। স্পেশালি এখন বর্ষার সিজন, মূলত বৃষ্টির কারণে এটা বর্ষায় পুরো রাস্তা ম্যাক্সিমাম টাইমে ভেজা থাকে। অনেক পাহাড় থেকে পানি গড়িয়ে রাস্তার উপর দিয়ে যাচ্ছে, অনেক জায়গায় ভাঙা, বিভিন্ন বাস বা ট্রাক স্পেশালি যাওয়ার কারণে রাস্তার অবস্থা খুব খারাপ হয়েছে। তো অনেক জায়গাতে আমরা খারাপ রাস্তা পাচ্ছি এবং অনেক জায়গাতে পিচ্ছিল রাস্তা পাচ্ছি, যেটা কিনা বাইক রাইডের জন্য একটু রিস্কি, কারণ চাকাগুলো স্কিড করতে পারে ওই সব জায়গায়। অনেক জায়গায় কাদা, বালি, ছুড়ামাটি সব আছে। তো রাস্তার অবস্থা আমার কাছে মনে হচ্ছে আগের থেকে অনেক খারাপ। আগেও আসছি, রাস্তা ভালো ছিল, বিভিন্ন জায়গাতে এখন রাস্তা ভাঙা, যার কারণে আসলে অনেক কষ্ট হচ্ছে যেতে। অনেক জায়গায় স্লো করতে হচ্ছে অনেক বেশি এবং খুব স্লো যেতে হচ্ছে রিস্ক এড়ানোর জন্য। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু সাবধানে আসবেন। আর বিশেষ করে বর্ষার সিজনে কিন্তু পাহাড়ের রাস্তাগুলো এমনই হয়, বর্ষাটা চলে যাওয়ার পর পরবর্তীতে আর্মিরা বা কন্ট্রাক্টর যারা আছেন ওরা আবার এই ভাঙা জায়গাগুলো ঠিক করে রাখেন, বাট পার্মানেন্টলি আসলে হয় না। ফর এক্সাম্পল, সামনে শীতে ঠিক করে দেবে, আবার বর্ষা আস্তে আস্তে এমন হবে। সো একবার ঠিক করলে 1 বছর পর্যন্ত যায় কোনো রকমে। তো রাস্তার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। তবে বলিপাড়া থেকে থানচি পর্যন্ত রাস্তার অবস্থা একটু ভালো দেখছিলাম, এখন কি হবে জানি না, দেখি যাই। এখানে কিন্তু পিছলা, হ্যাঁ, চাকা স্কিড করার চান্স অনেক বেশি, ঠিক আছে, সাবধান। এই রাস্তাগুলো ঠিক করবে কবে? আয় হায়, হ্যাঁ, আমি এখন ক্লাস ধরে চালাচ্ছি, 3 গিয়ার ইঞ্জিন ব্রেকিং করতেছি। গাড়ি আছে, গাড়ি আছে, শালারা ওই দিক জায়গা আছে, দেখো ওই দিক আরো যাইতে পারতো, তাও যায় না ওইদিকে। এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস ভাই, খুব সাবধানে। প্রচুর খোয়া, পিছলা, সাথে পানি। ফেল করবে কেন? ব্রেক ফেল হবে না। ইঞ্জিন ব্রেকিং কখনো ফেল হয় জীবনে শুনছেন কোনো দিন? তাহলে তখন ইঞ্জিন ব্রেকিং ভরসা, তখন ব্রেক দিতে হবে, পানি ঢালতে হবে, একটু ওয়েট করতে হবে, বোঝেন নাই? আমি 2 গিয়ার ইঞ্জিন ব্রেকিং করতেছি, 2 গিয়ারে। সো 1 গিয়ার ইঞ্জিন ব্রেকিং করবেন, প্লাস গাড়ি যদি ইনকেসই কন্ট্রোলের বাইরে, হ্যাঁ, শোয়ায় ফেলে মানে লাফ মারবেন আর কি। এছাড়া আর কি করবেন আপনি? আমি বান্দরবন থানচিতে ডিমপাহাড়ে আমার অনেকবার আসা হয়েছে বাইক নিয়ে, এবং আমার আগের 2টা ব্লগেও আসলে এই যে বাইক রাইডিং পাহাড়ে, যে বান্দরবন পর্যন্ত বা থানচি পর্যন্ত বা ডিমপাহাড়ের রাইডিংয়ের আমার ভিডিও আছে। তো এই ব্লগে আমি এত ডিটেল বাইক রাইডের ভিডিও রাখবো না, কারণ এই ব্লগটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আর নর্মালি কিন্তু 15 মিনিটের বেশি বা 20 মিনিটের বেশি হলে অনেকে দেখতে চায় না। তো ইন দ্যাট কেস যেটা করব, বাইক রাইডিংয়ের ভিডিও হয়তো বা কমই রাখবো। স্পেশালি আমি ট্রেকিংটাকে বেশি ইনক্লুড করবো এখানে, কারণ ট্রেকিংয়ের ট্রেলগুলো সুন্দর হয়, গল্প করতে করতে যাওয়া যায়, অনেক কথা বলা যায়। স্পেশালি ভিউগুলো, ন্যাচারাল ভিউগুলো অনেক সুন্দর হয়। তো আমি সামনের দিকে যেটা করব যে হয়তোবা কতক্ষণ দেখাবো আমি জানি না, তবে ট্রেলের ভিডিওগুলো বেশি থাকবে। এবং এইটা যেহেতু 2টা ঝর্ণা, আমার কাছে তো মনে হয় অ্যাটলিস্ট 3টা পর্বত হবেই, 2টা থেকে 3টা তো মাস্ট হবেই। সো এই জন্য কম্প্যাক্ট করতে গেলে মিনিমাম 20 মিনিটের মধ্যে রাখতে হয়, বা 25 মিনিটের মধ্যেও রাখা যায়। গাইজ, আমরা বলিপাড়া চেকপোস্ট পার হয়ে আসছি, এখন থানচির দিকে যাচ্ছি। এই রাস্তা এখন পর্যন্ত মোটামুটি ভালো আগের থেকে, তবে তারপরে এই রাস্তাতেও কয়েক জায়গায় ভাঙা, কয়েক জায়গায় পানি জমে আছে, তবে ম্যাক্সিমামই ভালো মনে হচ্ছে আমার কাছে। তো আশা করি থানচি পর্যন্ত রাস্তাটা ভালো পাবো। আমাদের
আমাদের প্ল্যান হচ্ছে থানচিতে গিয়ে আমরা আসলে 12 কিলো পর্যন্ত চলে যাব। সেখানে যদিও তমাতঙ্গির পর আসলে বাইক যাওয়ার পারমিশন নাই, খুব একটা নর্মালি নাই। তো যার কারণে যেটা করব, আমরা থানচিতে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করব। সন্ধ্যা পর্যন্ত ওয়েট করে তো সন্ধ্যার সময় তমাতঙ্গিতে চেকপোস্টটা থাকে না, তো আমাদের প্ল্যান হচ্ছে সন্ধ্যার পরে অর্থাৎ 7টা-8টার দিকে আমরা রাতে রাইড করে 12 কিলোতে চলে যাব। তারপর ওইখান থেকে আমাদের পরের দিন সকালবেলা আমাদের ট্রেকিং শুরু হবে। অথবা প্ল্যানে চেঞ্জও আসতে পারে, ইনকেস যদি আমরা 12 কিলো পর্যন্ত বাইক নিয়ে না যাই, যদি কোনো রিস্ক থাকে, দেখা যাচ্ছে আর্মিরা যেতে দেয় না, রাতে একটা বিপদেই পড়ে যাব, তা সেক্ষেত্রে এমন হইতে পারে যে থানচিতে আমরা বাইক রেখে তারপর আমরা 12 কিলো পর্যন্ত সামহাও চাঁদের গাড়ি বা কিছুতে যাব, তারপর আমরা পরের দিন ওখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। তো দেখা যাক কতটুকু কী করতে পারি। গাইস, থাকুন আমার সাথে, দেখতে থাকুন আমার ট্যুরের গল্প। ওয়াও, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, কী দৃশ্য! এই দৃশ্য দেখার জন্যই তো আমরা বারবার ছুটে আসি পাহাড়ের টানে। গাইজ, জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, বাট বাস্তবে এই দৃশ্যটা মনোমুগ্ধকর একদম। সো যখন এরকম ডাউনহিলে বিশেষ করে নামা হয়, তখন যে ভিউগুলো আসে ফ্যান্টাস্টিক, ফাটাফাটি, আর চারপাশে সবুজ আর সবুজ, কারণ এখন বর্ষার সিজন। ওকে গাইজ, দেখতে দেখতে আমরা পর্বের শেষের দিকে চলে আসলাম, কারণ এটা একটা বড় ট্যুর এবং ভিডিও একটু কম সময়ে সীমাবদ্ধ রাখতে হলে আমার কয়েকটা পর্বে ভাগ করতে হবে। তো আপনারা অবশ্যই পরবর্তী পর্বে চোখ রাখবেন। আমি জানি না এই পর্বটা কেমন লাগছে আপনাদের কাছে বা আমার ব্লগিংটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আর পরবর্তী ট্রেলটা মনে আছে তো, ট্রেকিং শুরু হবে, ট্রেকিং এবং সবথেকে সুন্দর ট্রেল বাকলায় যাব আমরা ভিন্ন রাস্তাতে। নর্মালি ট্যুরিস্টরা যে রাস্তাতে যায় সে রাস্তাতে না, একদম ট্রেকিং করে ভিতর দিয়ে যাব, নিচ দিক দিয়ে আমরা বাকলায় গিয়ে উঠবো। সো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। খোদা হাফেজ।